ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল সিম্পল টিপস বাই অরুণিমা। আমি অরুণিমা। আজকে মঙ্গলবারে এখন বাজে বেলা 10:30। আমার কিন্তু সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। সেই আমি বানিয়েছিলাম আজকে ভেজ স্যান্ডউইচ, যেটার টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল। তো তারপর আমি একটা ভিডিও শুটের জন্য মোটামুটি রেডি হয়ে গেছি। তো আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি, তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো যে আমি সারাদিনটা কিভাবে কাটাচ্ছি। তো চলো শুরু করা যাক। তো ভাবলাম দিনের শুরুতেই তোমাদের সাথে স্যান্ডউইচের রেসিপিটা শেয়ার করে নিই। এখানে আমি নিয়েছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, নিয়েছি কিছুটা পনির, নিয়েছি টমেটো কেচাপ, মেয়োনিজ, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, সামান্য নুন, চিনি আর অল্প একটু চিজটা কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো। এটা ভীষণ হেলদি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের তো ব্রেকফাস্ট নিয়ে সবার বাড়িতেই নিশ্চয়ই একটু ঝামেলা হয় যে কি রান্না করে দেবো, কি করব। তো এটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ তাড়াতাড়ি হয়েছে। এখানে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি, তারপর বানাচ্ছি একটু টমেটোর চাটনির জন্য আমি দিয়েছি এতে খেজুর, আমসত্ত্ব আর টমেটো, আর একটু আদা অ্যাড করেছিলাম। দারুণ লাগে কিন্তু। সব রান্নাটা মাই করেছে, আমি শুধু এই চাটনিটা বানিয়েছিলাম। বানিয়ে নিয়ে আমি গিয়েছিলাম আমার একটু ভিডিও শ্যুটে। একটা শ্যুটের জন্য আমি একটা প্যাক বানাচ্ছি, সেটাই এখানে রেডি করছি। তোমরা কিন্তু ভিডিওটা চ্যানেলে খুব তাড়াতাড়ি এসে যাবে। ট্যান রিমুভাল একটা ভিডিও, যেটা তোমরা একবার চ্যানেলে চেক করে নিতে পারো। আমি যখন দেবো তোমাদেরকে বলে দেবো, তোমরা একটু দেখে নিও কেমন। কাজের মাঝেও এখানে আমি কিন্তু মুখের মধ্যে মেখে নিয়েছি একটা ফেস প্যাক। নিজের একটু যদি যত্ন না নিই তাহলে কী করে চলে বলো। তাই আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত নিজেকে একটু টেক কেয়ার করা। তারপর স্নান টান সেরে এসে এখানে আমি যে নিত্যদিন যে ক্রিমগুলো মাখি সেগুলোই মেখে নিচ্ছি। তার মধ্যে হিয়া এখানে ভীষণ দুষ্টুমি করছে। ও সবসময়ই বদমাইশি, বাচ্চাদের তাই হয়। ওর বয়স মাত্র 1.5 বছর। তো এখন তো একটু বেশি দুরন্ত হবে, তবুও আমার বেশ ভালোই লাগে। কেননা এখানে বাড়িতে মা আছে, বাবা আছে, বোন আছে, সবার কাছে ভীষণ ভালোভাবেই ও থেকে যায়। খুব একটা যে আমার কাছেই থাকবে এরম ব্যাপারটা কিন্তু ওর কোনো দিনই নেই। ছোটো থেকে আসলে সবার মধ্যে বড় হচ্ছে বলে তাই হয়তো। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, তারপর বানাচ্ছি একটু কফি। কেননা ব্রেকফাস্টটা করে একটু হেভি লাগছিল। আর বেলার দিকটা একটু ব্ল্যাক কফি আমি আর বোন রোজই প্রায় খেয়ে থাকি। তো ব্ল্যাক কফির জন্য আমি ব্রুয়ের কফিটা ইউজ করি। নেসলের যে কফিটা রয়েছে সেটা দিয়ে ব্ল্যাক কফি খেতে আমার পার্সোনালি খুব একটা ভালো লাগে না। তোমরা যারা আমার মতোই ব্ল্যাক কফি খাও তারা কি ইউজ করো আমাকে একটু জানিও তো। কফিটা খেতে নিয়ে একটু সময় হিয়ার সাথে আমি কাটিয়ে নিই। এই সময়টা ওকে একটু পড়াই, একটু ওর সাথে কথা বলি, খেলি, এই আর কি। আমার জানুয়ারি ফেব্রুয়ারি বলবি, তারপর জুন, নভেম্বর, ডিসেম্বর। আচ্ছা, একবার রবীন্দ্রনাথ ঠাকুর বলো তো, বলো। খেলছে, ওকে খাওয়াবো এবার, তারপর স্নান করাবো। ওকে স্নান করিয়েই খাওয়াই না, খাইয়ে স্নান করাই। ও খাওয়ার সময় ভীষণ গায়ে মাখে, ফেলে চারিদিকে। তাই জন্য ওকে আগে স্নান করিয়ে দিলে কি হয়, ওকে ওটা পরিষ্কার করতে আরো অসুবিধে। তার জন্য কি করি, ওকে আগে খাইয়ে নিই, তারপর স্নান করাই। তা এখন একটু বসে খেলুক, খেয়ে দিয়ে তারপরে খাওয়াবো, খাইয়ে তারপর স্নান। তারপর মনে পড়লো যে আমাকে বসাতে হবে টক দই। তার জন্য এখানে দুধটাকে জাল দিয়ে নেব। দুধটা মোটামুটি ফুটে উঠলে এবার গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। তারপর যাব দই বসাতে। ওভেনটা এখানে প্রিহিট করতে দিয়েছি 200 ডিগ্রিতে। আমি এখানে 15 মিনিট মতো প্রিহিট করে নেব, তাহলেই হয়ে যাবে। তারপর এর মধ্যে দইটা বসিয়ে নেব। সেট করে রেখে দিলেই মোটামুটি 7-8 ঘন্টার মধ্যেই দইটা কিন্তু বসে যাবে। ওভেনটা বন্ধ করে দেবো, 15 মিনিট প্রিহিট করে নিয়ে তারপর বন্ধ করে ওই ওভেনেই রেখে দেবো, তাহলেই দইটা বসে যাবে। তো চলো দইটা বসিয়ে নিই। ওভেনটা কিন্তু আমার অলরেডি প্রিহিট আমি গরম খুব একটা বেশি না করলে কিন্তু মাইক্রোওয়েভে এইভাবে প্রিহিট করেই টক দই বা মিষ্টি দই বসাই। তোমরা কিভাবে বসাও, মানে মাইক্রোওয়েভ ছাড়া কিভাবে বসাও? খুব গরমে কিন্তু মাইক্রোওয়েভে দেওয়ার দরকার পড়ে না, তখন ওই বাইরেই একটা কম্বল বা মোটা কিছু চাপা দিয়ে দিলেই ওভারনাইটে দইটা বসে যায় খুব ভালোভাবেই। টক দই খাওয়া তো শরীরের জন্য ভীষণই ভালো।
তো আমরা গোটা গরমটাই মোটামুটি প্রত্যেক দিন লাঞ্চে একটু করে দই সবাই খাই, টক দই, যেটা শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো। আমার মেয়েও খেতে ভীষণ ভালোবাসে, তার জন্যই আজকে আমি এই গরমে ফার্স্ট বসাচ্ছি, দেখি কেমন হয়। আমি যেভাবে দই বসাই দেখো, প্রথমেই আমি এখানে একটা জায়গায়, যেই জায়গাটা আমি দইটা বসাবো সেই জায়গায় কিছুটা বাজার থেকে কিনে আনা টক দই দিয়ে ভালোভাবে ফেটিয়ে তার মধ্যে ঈষৎ উষ্ণ দুধটা দিয়ে দিয়েছি। তারপর সেটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাইক্রোওয়েভটা তো আগেই প্রিহিট করে নিয়েছিলাম। তারপর এবার মাইক্রোওয়েভের মধ্যে ওটাকে পুড়ে দিচ্ছি, পুড়ে দিয়ে বন্ধ করে রেখে দেবো 7-8 ঘন্টার জন্য। তারপর দুপুরবেলা লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে হিয়াকে নিয়ে একটু ঘুম পাড়িয়েছিলাম। পাড়িয়ে ও ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ছাদে এসেছি। আর আমাদের পাশে যে জামরুল গাছটা রয়েছে তাতে ছোট ছোট কিছু জামরুল হয়েছে, সেটাই দেখো পাখিটা কি সুন্দর কুটকুট কুটকুট করে খাচ্ছে। আর এদিকে হিয়া ওর সমস্ত খেলনা নিয়ে ওপরে আসে, এসে ঠিক এরকমই সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে। আর তারপর আমি নিচে এসেছি। নিচে আসার সময় আমি চেক করে নিচ্ছিলাম যে দইটা বসেছে কিনা, দেখছি ভালোভাবে বসে গেছে। তোমাদেরকেও একটু দেখিয়ে নিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু জমাট বেঁধেছে দইটা, একদম খুব সুন্দর। তারপর এটাকে আমি এখন দিয়ে দেব ফ্রিজের মধ্যে, তারপর কাল দুপুরে এটা আমরা খাবো। সকালবেলা বেরিয়েছিলাম একটু বাজারে, তো বাজার থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, একটু ওষুধ নেওয়ার ছিল, আর কিছু ফল, মিষ্টি, দুধ এগুলো নেওয়ার ছিল, টুকটাক সবজি, এগুলো সব নিয়ে বাড়ি চলে এসেছি। এবার একটু চা খাবো, চাটা খেয়ে তারপর যাবো রান্নাঘরে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আচ্ছা, আমার মতো চা খেতে কারা কারা ভীষণ ভালোবাসো আমাকে একটু জানিও তো। আমি কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসি, তবে সন্ধেবেলাটাই এই দুধ চাটা খাওয়া হয়। আর দিনের বেলা যদি কখনো ইচ্ছে করে হয় ব্ল্যাক কফি, না হলে র চা। র চাটাতে আমি চিনি একদমই দিই না, দুধ চাটাতে সামান্য একটু দিই। তো এখানে চাটা বানিয়ে নিচ্ছি। বাড়িতে আসলে কেউই চা খায় না, দুধ চা তো স্পেশালি না, আমি আর বোন খাই। আজকে বোনও খায়নি, আমি আমার একার জন্যই বানিয়েছিলাম। তো চাটা খেতে খেতে তোমাদেরকে দেখাবো যে আমি বাজার থেকে কি কি আনলাম। তো দেখো এখানে এনেছি দুধের প্যাকেট, পনির, মিষ্টি, একটু ফল, টুকটাক কিছু জিনিসপত্র, আর এনেছিলাম কিন্তু একটা অ্যালবাম, এতে আমার মেয়ের মুখে ভাতের ছবিগুলো সব সেট করব। রাত্রের ডিনারে বানাচ্ছিলাম আলুর দম, তার জন্য দেখো মশলাটা কষিয়ে নিয়ে সেদ্ধ করা আলুগুলো দিয়ে নিয়েছি। তো সৌভিক আবার আলুর দম খাবে না, মানে ও আলুটা খুব একটা পছন্দ করে না, তাই ওর জন্য বানাচ্ছিলাম একটু পনির। পনিরটা কিন্তু ভীষণ ইজি। দেখো পনিরটা এখানে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ আর তেজপাতা ফোড়ন। তারপর এতে দিয়ে দেবো 4 মগজ টক দই, এই দুটোকে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে এটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে নিচ্ছি কিছুটা কাসুরি মেথি, স্বাদ মতো লবণ আর চিনি। ব্যাস, এবার মশলাটা কষে গেলেই তৈরি হয়ে যাবে এই পনিরের ইজি রেসিপিটা। তারপর রাত্রে আজকে ডিনার নিয়ে বসে পড়েছি, পরোটা আর আলুর দম, এটাই আজকের ডিনার। আজকের ভিডিওটা আমি এতটাই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।